Hello students, Sabina ma'am is welcoming to CPSCM online class. My dears, today we are going to discuss an interesting topic of English second paper, that is sentence connectors. Question number 10 and gap 10 and full marks 5. Okay, get prepared for the class. Let's start our session. Here is a sample question on sentence connectors. Question is set in this way. Use appropriate sentence connectors in the blank spaces of the following passage. There will be 10 gaps, each will carry half marks and total 5 marks. You notice, please look on the screen after the end of any sentence and after the beginning of another sentence, there will be a gap. And you will have to set an appropriate connector here to join the two sentences. Sometimes you will have to join two clauses too. তাহলে আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্স কানেক্টরস গুলো আইদার দুটি সেন্টেন্সকে কানেক্ট করবে অথবা দুটি ক্লজকে কানেক্ট করবে। সেন্টেন্স কানেক্ট করার সময় এটি সাধারণত একটি সেন্টেন্সের শেষে এবং অন্য সেন্টেন্সটি আগে থাকে, আর ক্লজ কানেকশন করার সময় এটা কখনো সামনে থাকে কখনো মাঝখানে থাকে। Okay, we will notice it at the time of exercise. Let's go for the next slide. Some points to be remembered. My dears, let's know what is a sentence connector. A connector is a word or phrase that is used to join sentences or clauses. যেটা আগেই বলেছি, দুটি সেন্টেন্স অথবা দুটি ক্লজ মানে বাক্যাংশকে জয়েন করে। But here are some points of which we are to be very much conscious while writing answer of sentence connectors. Number 1, for better application of connectors, you will have to know the situation or meaning of the passage because sentence connectors are set according to the situation. মানে সেন্টেন্স কানেক্টর গুলো আমি কিভাবে অ্যাপ্লাই করব, সেন্টেন্স কানেক্টর গুলো আসলে কি, এটা বুঝলেই তুমি সেন্টেন্স কানেক্টরসের ফুল মার্কস পাবে। সো তোমাকে যেটা করতে হবে, প্যাসেজটাই ভালো করে পড়ে নিতে হবে, প্যাসেজের মিনিং ক্লিয়ার করে বুঝতে হবে এবং মিনিং বুঝে ওই সিচুয়েশন অনুযায়ী তুমি কানেক্টরস অ্যাপ্লাই করবে। এখন তোমাকে জানতে হবে যে কোন সিচুয়েশনে কোন কানেক্টরসগুলো অ্যাপ্রোপ্রিয়েট, এবং আজকের ক্লাসটি মূলত এই বিষয়টি আলোকপাত করবে। আমরা এখানে মূলত appropriate connectors গুলো শিখবো according to the situation. Okay. Number 2, তোমাকে you will have to memorize some synonyms of connectors because same situation may arise more than once. তোমাকে শুধু একটা সিচুয়েশন অনুযায়ী একটা ওয়ার্ড শিখলেই হবে না, এই সিচুয়েশনে আরো কি কি সিনোনিমাস কানেক্টরস বসতে পারে এই বিষয়ে তোমার আইডিয়া থাকতে হবে, কারণ একটি প্যাসেজে একই ধরনের সিচুয়েশন একের অধিকবার আসতে পারে। সেই ক্ষেত্রে তুমি একই কানেক্টরস বারবার রিপিট করতে পারবে না, তোমাকে আরো ডিফারেন্ট সিনোনিমাস কানেক্টর অ্যাপ্লাই করতে হবে। ওকে, অ্যানাদার মোস্ট ইম্পর্টেন্ট থিং অ্যাবাউট দ্য সিস্টেম অফ রাইটিং অ্যান্সার, যেটা তোমরা প্রায় জিজ্ঞেস করো যে পুরো প্যাসেজটি তুলে দেব কিনা। নো, সেন্টেন্স কানেক্টরসের ক্ষেত্রে জাস্ট এ থেকে যে পর্যন্ত লিখে তুমি জাস্ট ইউ উইল রাইট ডাউন দ্য অ্যান্সার। Another important thing you will have to be conscious, that is you should avoid double answer. অনেক সময় আমরা কনফিউজড হয়ে একটা দুইটা অবলিক দিয়ে দুইটা অ্যান্সার তোমরা লিখে দাও, আমরা খাতা দেখতে গিয়ে দেখি, বাট তুমি দুইটা অ্যান্সারই যদি কারেক্ট হয় তারপরে তোমাকে 0 মার্কস দেওয়া হবে। কোনো ডাবল অ্যান্সার দিয়ে নিজেও কনফিউজড হওয়া যাবে না, এক্সামিনারকেও কনফিউজ করা যাবে না। সো ইউ শুড অ্যাভয়েড ডাবল অ্যান্সার, একটি অ্যান্সারই তোমাকে লিখতে হবে। সো দিজ আর সাম পয়েন্টস, এইসব বিষয়ে আমরা লেখার সময় সতর্ক থাকবো। ওকে, now let's start with the roles. First one, giving more information. বিষয়টা হচ্ছে কোনো বিষয়ে একই জাতীয় একই বিষয়ে তোমার আরো একই জাতীয় তথ্য প্রদানের ক্ষেত্রে আমরা যে ধরনের কানেক্টরস ব্যবহার করি সেগুলো হচ্ছে মোর ওভার, ফার্দার মোর, অ্যাগেন, বিসাইডস, এক্সেপ্ট, addition to এই ধরনের কানেক্টরস গুলো আমরা অ্যাপ্লাই করি। Here is an example which will add to your observation. Notice, trees keep the soil strong and protect it. Dash, trees provide us with timber. গাছ বৃক্ষরাজি
তোমার মাটিকে শক্ত করে এবং এটাকে রক্ষা করে। নট অনলি দ্যাট, শুধু তাই না, অধিকন্ত ট্রিস আমাদেরকে কাঠ দিয়ে থাকে। তাহলে আমরা একই জাতীয় অতিরিক্ত তথ্য দিচ্ছি, একই জাতীয় অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে এই কানেক্টরস গুলো বসে। ইউ প্লিজ নোট ডাউন and keep it in your memory. Okay, there is another example. We notice we should always work for the betterment of the society. Dash, we should remain prepared to sacrifice our lives for the greater interest of the society. আমাদেরকে সবসময় সমাজের কল্যাণের জন্য কাজ করতে হবে। তার মানে এই যে আমাদেরকে সবসময় সমাজের বৃহত্তর স্বার্থে নিজেদেরকে স্যাক্রিফাইস করতে হবে। এখানে তার মানে অর্থে ব্যবহৃত হয়েছে দ্যাট ইজ টু সে, মানে অর্থাৎ অথবা ইন আদার ওয়ার্ডস। এই ওয়ার্ডস গুলো আমার অনেকটা একই জাতীয় অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে সহযোগিতা করে। ওকে, প্লিজ নোট ডাউন দিস। লেটস মুভ অন। শোয়িং সিমিলারিটি, এই ইনফরমেশনটিও অনেকটা তোমার লাইক গিভিং মোর ইনফরমেশন, এটা অনেকটা একই জাতীয় অতিরিক্ত তথ্য প্রদানের মতোই। তবে এখানে হচ্ছে আগের সেন্টেন্স ও পরের সেন্টেন্সের মাঝে একটি সাদৃশ্য থাকবে। এই ধরনের ক্ষেত্রে সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, লাইক, লাইকওয়াইজ, এই ধরনের অ্যাপ্রোপ্রিয়েট কানেকশনস গুলো ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, উই ক্যান নট ওয়াক অন এ রোড ইন দ্য ডার্কনেস উইদাউট লাইট। আমরা অন্ধকারে রাস্তায় কখনো আলো ছাড়া হাঁটতে পারি না। একইভাবে we cannot step forward in our life without education. শিক্ষা ছাড়াও আমরা আমাদের জীবনে সামনে এগোতে পারি না। তাহলে একইভাবে অর্থে আমরা সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, লাইকওয়াইজ, এই ধরনের কানেক্টরসকে অ্যাপ্রোপ্রিয়েটলি অ্যাপ্লাই করতে পারি। ওকে, লেটস মুভ অন। শোয়িং কন্ট্রাডিকশন, ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান। এটা হচ্ছে বিপরীত অর্থে আগের সেন্টেন্স এবং পরের সেন্টেন্স একটা কন্ট্রাডিকশন শো করবে। এই ক্ষেত্রে আমরা সাধারণত ব্যবহার করি বাট, ইয়েট, স্টিল, হাউএভার। হাউএভার বিষয়টা হচ্ছে, সাপোজ তুমি এতক্ষণ কোনো কিছু সম্পর্কে পজিটিভ কথা বলেছ, এখন তুমি নেগেটিভ কথা বলবে, অথবা এতক্ষণ নেগেটিভ বলেছ, এখন পজিটিভ বলবে। এই ধরনের টুইস্ট টার্নের ক্ষেত্রে আমরা হাউএভার ব্যবহার করি। রাদার, ইনস্টেড, এই দুটো শব্দ সিনোনিমাস। এটার বিষয়টা হচ্ছে যে তুমি এটা তো করছোই না, বরং উল্টো এর বিপরীতটা করছো। এই ধরনের সেন্সে আমরা রাদার, ইনস্টেড ব্যবহার করি। এছাড়াও আনলাইক, ওয়াইল, ওয়ারেস, আনফরচুনেটলি, অন দ্য আদার হ্যান্ড, অন দ্য কন্ট্রারি, এই ধরনের কন্ট্রাডিক্টরি কানেক্টরস গুলো আমরা অ্যাপ্রোপ্রিয়েট মনে করি বিপরীত অর্থ প্রকাশে। হিয়ার আর এক্সাম্পল, নোটিস trees bear a great impact on the climate. আমাদের জলবায়ুর উপর গাছেদের অনেক ভূমিকা রয়েছে। ড্যাশ, we are not kind and careful about them. কিন্তু অথচ তারপরেও আমরা মোটেও গাছ সম্পর্কে সচেতন নই, যত্নশীল নই এবং তাদের প্রতি দয়াশীল নই। সো এখানে বাট অর্থে, কিন্তু অর্থে আমরা বাট দিতে পারি, অথবা স্টিল, অথবা হাউএভার অ্যাপ্লাই করতে পারি। ড্যাশ, we destroy trees at random. তা তো করি না, উল্টো, বরং আমরা কি করি, at random, নির্বিচারে গাছ কর্তন করি। সো এই ধরনের সিচুয়েশন আমরা রাদার অথবা ইনস্টেড ব্যবহার করব। There is another example, notice please. Education creates good citizen and smooths the development of a nation. শিক্ষা সভ্য জাতি সৃষ্টি করে এবং আমাদের জাতির উন্নয়নকে, পথকে সুগম করে। ড্যাশ, ইগনোর স্ট্যান্ডস অন দ্য ওয়ে অফ ডেভেলপমেন্ট অফ অ্যান ইন্ডিভিজুয়াল। আর অন্যদিকে একজন মানুষের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়ায় অজ্ঞতা। তাহলে অন্যদিকে বা অপর পক্ষে অর্থে ব্যবহৃত হয় অন দ্য আদার হ্যান্ড অথবা অন দ্য কন্ট্রারি। তাহলে আমরা এগুলো মুখস্থ করে এই ধরনের সিচুয়েশনে বেশি বেশি প্র্যাকটিস করব। ওকে, লেটস গো ফর দ্য নেক্সট ওয়ান। শোয়িং ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স। আমরা একটা সিচুয়েশন নিয়ে আসছি এরকম যে এমন কিছু তথ্য বোঝাবে যে তথ্য সার্বজনীনভাবে সবার জন্য প্রযোজ্য এবং সবাই এটা মেনে নেয়। প্রকৃত অর্থে অথবা প্রধানত অর্থে এটা ব্যবহৃত হয়
এই ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরস গুলো হচ্ছে ইনফ্যাক্ট, ইনডিড, অ্যাজ দ্য ম্যাটার অফ ফ্যাক্ট, অ্যাকচুয়ালি, বেসিকলি, এটসেট্রা। হিয়ার ইজ অ্যান এক্সাম্পল: unemployment is a great curse. বেকারত্ব একটা অভিশাপ, ড্যাশ, all countries of the world suffer from the curse. Actually, indeed, in fact, পৃথিবীর প্রায় সকল দেশই এই অভিশাপে অভিশপ্ত রয়েছে। So this is a universal accepted idea. In this case, we will apply this type of connectors. Okay? Showing reason, কারণ বোঝাতে আমরা এই কানেক্টরস গুলো অ্যাপ্লাই করি। Here is an example: dash, ours is an agricultural country. যেহেতু আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, our economy depends on agriculture, তাহলে আমাদের অর্থনীতি ব্যাপকভাবে কৃষির উপরে নির্ভর করবে। তাহলে যেহেতু অর্থে আমরা as, since এই শব্দগুলো ব্যবহার করি, এখানে as অথবা since অ্যাপ্লাই করতে পারি। তবে বিকজ প্রোনাউন কানেক্টরসটি মূলত তোমার ব্যবহৃত হবে মাঝখানে দুটি ক্লজকে জয়েন করার ক্ষেত্রে। ওকে, ফর এটাও তোমার বিকজের মতো করে অ্যাপ্লাই করা হবে, এবং নাও দ্যাট এগুলো হচ্ছে দুটি ক্লজকে জয়েন করা হবে। ওকে, লেটস গো ফর দ্য নেক্সট। আমরা এতক্ষণ কারণ পড়লাম, এখন দেখব ফলাফল। আগের সেন্টেন্সটি পরের সেন্টেন্সটির কারণ হবে, মানে পরের সেন্টেন্সটি আগের সেন্টেন্সটির কর্মের ইফেক্ট হবে, ফলাফল হবে। এই ক্ষেত্রে সাধারণত so, therefore, hence, as a result, these types of connectors are appropriate, and this is the most important one. পরীক্ষার কোয়েশ্চেনে দেখা যায় যে প্রায় 2-3টা ক্ষেত্রে এই সিচুয়েশন আসে, এবং এই ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই বেশ কিছু সিনোনিমাস ওয়ার্ড মুখস্থ রাখতে হবে, because we will not repeat. Here is an example: no one can stop the onward march of time. সময়ের গতিকে কেউ থামাতে পারে না। So, তাই we should not waste a single moment in vain. তাই আমাদের একটা মুহূর্তও নষ্ট করা উচিত নয়। So we are going to use here so, or therefore, or hence, মানে হচ্ছে তাই, as a result, ফলস্বরূপ, অথবা obviously। obviously হচ্ছে আগের ঘটনা এটা হলে পরেরটা অবশ্যই ঘটবে। তো এই ধরনের কানেক্টরস আমরা অ্যাপ্লাই করব to show the result. Notice the next one, showing condition. Condition means শর্ত বোঝাবে, মানে কোনো একটা আগের সেন্টেন্সটি একটা কন্ডিশন বোঝাবে পরের সেন্টেন্সটি করার জন্য। ফর এক্সাম্পল, dash, we are educated, we cannot live an honorable life in society. যদি আমরা শিক্ষিত না হই তাহলে সমাজে সম্মানজনক জীবন যাপন করতে পারবো না। এখানে যদি না অর্থে আনলেস কানেক্টরটি আমরা অ্যাপ্লাই করেছি। আনলেস দিয়ে আমরা এখানে দুটি ক্লজকে কানেক্ট করেছি। Another one, dash, we fail to check water pollution, we will suffer. যদি আমরা ওয়াটার পলিউশনকে বন্ধ করতে ব্যর্থ হই তাহলে আমাদেরকে পরিণাম ভোগ করতে হবে। এখানে যদি অর্থে একটি শর্ত বোঝাচ্ছে, আমরা ইফ কানেক্টরটি অ্যাপ্লাই করতে পারছি। আই থিঙ্ক আইডিয়া ইজ ক্লিয়ার। লেটস গো ফর দ্য নেক্সট ওয়ান, টাইম ইন্ডিকেটিং। হিয়ার আর সাম টাইম ইন্ডিকেটিং কানেক্টরস like when, while, as soon as, no sooner had, recently, nowadays, at the same time, etc. Notice the example. Example will clarify your idea. A lion was drinking water from a brook. একটা সিংহ একটা ঝর্ণা থেকে পানি খাচ্ছিল। Dash, a lamb was drinking also water from the downstream of the same brook. আরেকটি মেষ শাবকও তোমার ওই ঝর্ণার নিচের দিক থেকে পানি খাচ্ছিল একই সময়ে। সো একই সময়ে অর্থে আমরা at the same time কানেক্টরটি অ্যাপ্লাই করতে পারি। সো আমরা এইগুলো মুখস্থ করব এবং অনেক বেশি প্র্যাকটিস করব। Let's go for the next one, showing conclusion. ফলাফল প্রধান অনেকটা এটার মতো, তবে হচ্ছে একেবারে উপসংহার, একটি সিদ্ধান্তে আমরা আসব। সেই ক্ষেত্রে আমরা সাধারণত ফাইনালি, অ্যাবাভ অল মানে সর্বোপরি, অন দ্য হোল, অ্যাট লাস্ট, ইন শর্ট সংক্ষেপে, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড এই ধরনের কানেক্টরসগুলো অ্যাপ্লাই করি। ফর এক্সাম্পল,
হি ইজ এ গুড টিচার অ্যান্ড হেল্পফুল টু এভরিবডি। সে একজন ভালো শিক্ষক এবং সবার প্রতি খুবই হেল্পফুল সে। তাই আমরা একটা সিদ্ধান্তে আসি, অ্যাবভ অল হি ইজ এ গুড ম্যান। সর্বোপরি সে একজন ভালো মানুষ। এছাড়াও তোমার কোনো বিষয়ে কোনো থিমের উপর ভালো মন্দ আলোচনা করে শেষে ফাইনালি একটা সিদ্ধান্তে আসি। সেই ধরনের ক্ষেত্রে আমরা ফাইনালি, অ্যাট লাস্ট, লাস্টলি এই ধরনের কানেক্টরস গুলো অ্যাপ্লাই করি। তোমরা এগুলো নোট ডাউন করে নেবে। Here are some adverbs which are applied as connectors, like usually, sometimes, according to, etc. For example, we should make proper use of every single moment of time. আমাদেরকে অবশ্যই প্রত্যেক মুহূর্ত ঠিকমতো ব্যবহার করতে হবে। ড্যাশ দ্য স্টুডেন্টস শুড আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ টাইম। বিশেষ করে শিক্ষার্থীদেরকে বুঝতে হবে সময়ের মর্যাদা সম্পর্কে। ঠিক আছে, বিশেষ করে অর্থে আমরা এখানে পার্টিকুলারলি কানেক্টরসটি অ্যাপ্লাই করতে পারি। ওকে, শোয়িং এক্সাম্পল, উদাহরণ দেয়া অর্থে। For example, for instance, such as, like, etc. Here's an example. Smoking is harmful to us in various ways. It causes various diseases, like, অথবা for instance, for example, blood pressure, heart attack, bronchitis, cancer, etc. তাহলে উদাহরণ দেওয়া অর্থে আমরা এই কানেক্টরস গুলো অ্যাপ্লাই করব। Notice minutely. Let's go for the next one. Some relative pronoun and adverbs are also used as connectors. Here are relative pronoun and here adverbs, and here is an example. আমরা এক্সাম্পলটি দেখছি। There are a large number of poor men who are happy and enjoy a sound sleep. এখানে হো কানেক্টরসটি দুটি ক্লজকে অ্যাড করছে, কানেক্ট করছে। অনেক লোকই রয়েছে পোর ম্যান, কিন্তু যারা সুখী এবং ভালো নিদ্রা উপভোগ করে। সো হো রিলেটিভ প্রোনাউনটি দুটি ক্লজকে কানেক্ট করছে। ইন দিস ওয়ে উই উইল প্র্যাকটিস। And here is another important rule, showing the seriality. এই সিরিয়াল বোঝাতে বা ক্রম বোঝাতে, সিকোয়েন্স বোঝাতে আমরা ফার্স্টলি, ইন দ্য ফার্স্ট প্লেস, সেকেন্ডলি, থার্ডলি, লাস্টলি, ফাইনালি এই পর্যন্ত যাব। থার্ডলি গিয়ে ফাইনালি, এত খুব বেশি পুরোটাই তোমার ফার্স্ট, ফিফথলি, ফোর্থলি এভাবে আসবে না। তবে এখানে বিষয়টা হচ্ছে যে এটার সাথে তোমার কন্ট্রাডিকশন দেখা দেয় হচ্ছে গিভিং মোর ইনফরমেশন। কোনো কোনো ক্ষেত্রে তুমি ফার্স্টলি, সেকেন্ডলি এভাবেই দিতে হবে। আবার কিছু সিচুয়েশন এরকম হয় যেখানে তুমি এই সিকোয়েন্সও দেখাতে পারো অথবা গিভিং মোর ইনফরমেশনের তথ্যগুলো দিতে পারো। তবে তুমি যদি ফার্স্টলি, সেকেন্ডলি দিয়ে শুরু করো তাহলে এটা দিয়ে শেষ করবে। যদি এভাবে ফার্স্টলি দাও, পরে দেয়ার ফর দাও, আবার থার্ডলি দাও, তাহলে কিন্তু হবে না। যেটাই মেনটেন করবে সেটাই করতে হবে। এখানে আমরা একটা এক্সাম্পল দিচ্ছি। There are many reasons behind unemployment problem in Bangladesh. Firstly, অথবা in the first place, our country is industrially backward. Secondly, our traditional educational system is not service oriented. And thirdly, our students and youths have false sense of dignity. এভাবে আমরা সিরিয়ালটি দেখাচ্ছি। Here's the homework, my dears. Now test your understanding by solving this question and let me know your feedback through your commentary. I would like to give you a suggestion that you should certainly note down all the rules and practice more and more to have a good command of sentence connectors. Okay, meet you again with a new topic. Till then, happy learning.